দৈনিকের আগে 100 সেলিবাত খেলে দৈনিকের আগে 100 সেলিবাত থেকে দৈনিকের আগে পটিকে যাচ্ছে খাল ডাল টাল সব ফেলে এই ফেলেটার খাসি বাজান ভিডিও হবে আরে দেওয়ান দা তো আমি বুঝবানি আমি দেওয়ান দা বুঝবানি দুই তিন কাট ঠিক আছে প্রথম পারে কথা নাড়ি ফিরে কাটবি থাল দুই দেড় বিকেলে সব বড় কেন আছে বিনোদন পেলাম শোন আমরা লাভ খাইছি সব শুরু হয় নাই দাও বসাই দাও আরে অনেক মারো দেখেন কি এই যে কাশি বয় আছেই তো সব ফেলেটে হাতে বসে না ভিডিও ভালো দেবে অভিষেক আসি তো দুইজন করে ওরে একা পড়ে যাবে না তো দিয়ে দাও হাতে দাও সবসে হাতে দাও থাল দাও থাল দে আই একটু বারে বারে খা মানে দিয়ে পারবে তো একজন দেখছে তো মানে পেট ভরি দাম করা প্লিজ এটা চিকেন লেগ পিস আমি জমা দেব চিকেন লেগ পিস দেবো বলবো দেবো ভালো বন্ধু আস্তে আস্তে খা কারণ উঠে দিচ্ছি না তাড়াতাড়ি আমরা কোন বড় বড় গাড়ি তো ওরা কি দাম আছে শুনলি খাইনি আমি বুধবারে খাইনি আমি ডাইরেক্ট দার 2 বছর হইছে এই চিকেন লেগ পিস ওরে এই দিদা কুইটা হইছে আমার মতো না না পারবে না গরম তো না বেশি গরম নাকি হ্যাঁ ওই কি আইছে কি নিজের বাদ নিজে বসে থাকি নিজে কাজ কিটা আমার মিস্ত্রি কে আছে ভালো ভালো রান্না কেমন হয়েছে তা তো কেউ কয় না কেমন হইছে না খুব ভালো ছিল আপনারা হ্যাঁ ঠিক আছে সবাই খাচ্ছে আর এইগুলো কয় কেজি খেতে পারিস তাহলে সবাই মনে নেই আমি একটা ছেলে দিই আমদন শুনিস আমি ভালো কি দেবো সকালে মারিয়ে যাবে না না পাম পাম কি কয় বুঝি দেবো দেবো ডাল দেবো পুরা সোনা Oye, está bien cierto. রাস্তাঘাটে বসে দাঁড়া যাই রে শুয়ে চিঠি পড়তে হবে মানুষ ভুল ভাল করে দেন তারপরে সত্যি না এই দুজনটা বেশি খাই দুজনটা বেশি হ্যাঁ দাদা বেশি খাই তাকে বেশি দিতে না ওইদের জন্য ভালো খাই মিষ্টি দেবো তোমারে এই যে নাকি খাও হ্যাঁ এই যে নাকি বড় খাওয়া ধরে 300 টাকা আর বলে 7 কিন খাও মানে খাওয়া অভ্যাস আমাকে ওর বাবা আমার জীবনে এরকম লোক দেয় না এই তলকাটা লাগবে না ভালো ডাল বেশি গেছে হ্যাঁ বলতা
একটু মোমো চা দেখ, তারপর কটা লাগবে না। এবার ঠিক আছে। কান্দের বাড়ি খুঁজতে হবে তারপর জল খালা এমনি তো ওই দুবা খা এর বাসে নাই